আসসালামু আলাইকুম প্রিয় দর্শকেরা, আমি আলিফ আছি আপনাদের সাথে। আচ্ছা, আপনারা তো তৌহিদ আফ্রিদির কথা শুনেছেন, বাংলাদেশের একজন বড় ইউটিউবার। আচ্ছা, আপনারা কি খেয়াল করেছেন তার যে শর্ট ফিল্ম এবং নাটকগুলো রয়েছে সেখানে এই পাঞ্চ সাউন্ড ইফেক্ট ইউজ করা হয়। আজকে আমরা এই জিনিসটা শিখব মোবাইল ফোনের মাধ্যমে। স্বাগতম প্রিয় দর্শকেরা। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, আলিফ ভাই এখন আমরা এই পাঞ্চ সাউন্ড ইফেক্ট পাবো কোথায়, তাও কপিরাইট ফ্রি? তার জন্য আমরা চলে আসবো গুগল ক্রোমে এবং এখানে অনুসন্ধান করব ইউটিউব অডিও লাইব্রেরি। তারপর এখান থেকে আমরা প্রথম ওয়েবসাইটটাকে চুজ করব, তারপর আমরা ইফেক্ট শ্রেণীতে চলে যাব, অনুসন্ধান করব পাঞ্চ। তারপর আমরা এখান থেকে তৃতীয় নাম্বার বা ফেস হিট সিরিজটাকে ডাউনলোড করে নিব। ভাই আমি সবই বুঝতে পারলাম, কিন্তু এখন আমরা এটাকে আমাদের ভিডিওতে বসাবো কিভাবে? ভালো প্রশ্ন। তার জন্য আমরা ইউজ করতে পারি যে কোনো রকমের এডিটিং অ্যাপ। সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব কাইনমাস্টার। এখান থেকে আমরা এই প্লাসে ট্যাপ করব, তারপর আবার প্রথম অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করব। তো তারপর আমরা আমাদের ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। ভিডিও আনার পর আমরা জাস্ট এটাকে প্লে করব অ্যান্ড দেখব যে কোথায় স্ল্যাপ করা হচ্ছে। সেই জায়গায় আমরা টাইমলাইনটা রেখে দিব অ্যান্ড আমরা এখান থেকে অডিওতে ট্যাপ করব। তো আমরা এখান থেকে নিচে চলে আসব। নিচে চলে আসার পর আমরা এখানে ফেস হিট সিরিজ নামক একটি অডিও পেয়ে যাব। এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা প্লাসে ট্যাপ করব, দেন রাইটে ট্যাপ করব। তো এখানে আপনারা একটা জিনিস জানেন যে এখানে পাঞ্চ সাউন্ড ইফেক্টটা একাধিকবার আসে, তাই আমরা এটাকে একবার করার জন্য কেটে নিব। তো কাটার জন্য আমরা এটাকে আগে শুনে নিব। আমরা এখানে একবার সাউন্ড ইফেক্ট পেয়েছি, তাই আমরা এখানে টাইমলাইনটা রেখে দিব অ্যান্ড এখান থেকে আমরা ক্লিপে ট্যাপ করব। ট্রিম স্ল্যাশ স্প্লিট এখানে ট্যাপ করব। ট্রিম টু রাইট অফ প্লে হিট এখানে আমরা ট্যাপ করব অ্যান্ড জাস্ট আমরা আরেকটা কাজ করব। এখান থেকে আমরা জাস্ট অডিওটাকে একটু কমিয়ে দিতে পারি চাইলে, অ্যান্ড ব্যাস আমরা জাস্ট এটাকে এখন এক্সপোর্ট করে নিব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে যেই প্রক্রিয়াটি শিখিয়েছি তার মাধ্যমে আপনি তৌহিদ আফ্রিদি ভাইয়ের মতো কপিরাইট ফ্রি পাঞ্চ সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন তা না, আপনারা যে কোনো সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন আপনাদের ভিডিওতে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আশা করি আপনারা যারা নতুন তাদেরকে সাহায্য করতে পেরেছি, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশনকে অল করতে ভুলবেন না। আর আমি আলিফ ছিলাম আপনাদের সাথে। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।